ওই পাহাডার গাছ গাছালি নীল ঝরনার গান জানি গো প্রভু জানি যে শুধু সকলি তোমার দান ওই পাহাডা ও সেই যে বাতাস তোমার নামে তেসবিয়াকে এ নদী ওই যে সাগর কল তানে তোমায় ডাকে শুরু যার চন্দ্র তারা নিত্য ছড়াই আলো ওই পাহাডার গাছ গাছালি নীল ঝরনার গান জানি গো প্রভু জানি যে শুধু সকলি তোমার দান ওই পাহাড় সম্মানিত ভাইরা দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের সাথে লাইভে জয়েন করেছেন সবাইকে জানায় অন্তর অন্তর স্থল থেকে সালাম আসসালামুম আহমতুল্লাহরাক আপনারা দেখছেন অপরূপ সৌন্দর্যের লীলাভূমি লীলাভূমি ইস্পাহানি মির্জাপুর চা কোম্পানির একটা চায়ের বাগান এখানে কত সুন্দর পরিবেশ আমার বাংলাদেশ এত সুন্দর পরিবেশ ছবির মতো সুন্দর ওই যে দূরে দেখা যায় গাছ গাছালিগুলো রাবার গাছ ওগুলো রাবার বাগান কত সুন্দর গাছগুলো আপনারা দেখছেন আল্লাহ রবুল্লা আলামিনের নিয়ামতে ভরপুর এই চট্টগ্রাম তো সেখান থেকে আপনাদেরকে খুব মিস করছি যাদের কারণে যাদের ভালোবাসায় যাদের দোয়া যাদের দোয়ার বরকতে আজ এ পর্যন্ত আসার সুযোগ হয়েছে সম্মানিত ভাইরা আপনারা জানেন আমি ফটিকছড়িতে আসছি দুই দিন ব্যাপী তাফসিরুল করন মাহাফিলে তো গতকালকে প্রথম দিবস হয়ে গেল আজকে দ্বিতীয় দিবস আমার প্রিয় ভাইরা এখানে আছেন ভাইয়ের নাম কি যেন তারপরে আপনার নাম ফয়সাল ভাই আর ক্যামেরাম্যান সোহাগ ভাই এই যে সোহাগ ভাই উনি ক্যামেরাম্যান এসেছেন আমাদের সাথে ওনার বাইকটাও দেখছেন খুব সুন্দর বাইক আমাদের রাসেল ভাইয়ের বাইক এটা অনেক সুন্দর তো বেড়াতে নিয়ে আসছেন যে এখনো তো মাহফিল সন্ধ্যার পরে তো কিছু সময় ঘুরে আসার জন্য তো এই চায়ের বাগানে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই যারা বিদেশে আছেন প্রবাসে আছেন আমাদের তো ঘুরে দেখা হয় না যে আমাদের দেশ এত সুন্দর দেশ এটা তো আমরা কখনো ঘুরে দেখিনি আহ আলহামদুলিল্লাহ যে অনেক জায়গা ঘুরার সুযোগ হয়ে গেল এবং তাও আপনাদের আপনাদের দোয়ার বরকতে আপনাদের ভালোবাসায় আমরা আরো উপরে যেয়ে আপনাদের আরো অনেক কিছু দেখাতে পারবো মনে হয় অনেক কিছু বলতে চায়ের বাগানটাই দেখাতে পারবো সাথে কিছু সময় আপনাদের সাথে একটু ব্যয় করতে পারবো আর কি এখন যারা কমেন্টস করছেন আমি কিছু কমেন্টস আপনাদের পড়তে চাই আমাদের আশিক রনি ভাই অসাধারণ তারপরে সানি ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টসে জবাব দিয়েও জান আলহামদুলিল্লাহ কেমন আছেন হ্যাঁ রবিন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আয়েশা সিদ্দিকা আপু অসংখ্য ধন্যবাদ ওমর ফারুক ভাই জি সিঙ্গাপুর থেকে দেখছেন এইস এম দেলোয়ার হুসাইন হুজাইফি ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আপনার প্রতি ভালোবাসা আপনার প্রতি দোয়া রইল বিশেষ করে আপনার সাথে বাইশে ফেব্রুয়ারি দেখা হবে একই মঞ্চে ইনশাআল্লাহ মাসুদ পারভেজ সোয়াখ ভাই সিঙ্গাপুর থেকে আমাদের সাথে জয়েন করেছেন অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্যে শিমুল ভাই হ্যাঁ সেলিম ভাই অসাধারণ এম জি গোলাম সরোয়ার অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য আমরা নতুন নাটকের কাজে হাত দেবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খুলনা থেকে দেখছেন সাইফুল ইসলাম ভাই ওয়ালাইকুম আসসালাম আব্দুল হাকিম ভাই ধন্যবাদ বাহরাইন থেকে দেখছেন বাহার ভাই নামের সাথে খুব মিল আছে বাংলাদেশ থেকে দেখছি গুলাম সরোয়ার আমি জানি যে আপনি বাংলাদেশে আছেন এই যে জি এখান থেকে আমরা এই যে কত সুন্দর এই দেশ জন্মভূমি তোমারই কোলে জন্ম নিয়ে তাই ধন্য আমি মোসাদ্দেক হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাদের দেশ আর এই দেশে ইচ্ছা মতো যে যার মতো সে দেশ চালাবে এটা তো আমরা মেনে নিতে পারি না ফুল বিধান অসংখ্য ধন্যবাদ কামাল পাশা ভাই ধন্যবাদ কাঁচা পাতা ছিঁড়ে নিয়ে রোদে সেই চা পাতা অনেক মজার স্বাদ ঠিক আছে প্রিয় ভাই কামরুল হাসান সাইম ভাই যে চট্টগ্রাম থেকে যে পাতা ছিঁড়ছে আমাদের ক্যামেরাম্যানের সহযোগী তো অনুমতি ছাড়া ছিঁড়লে আবার পরে কৈফিয়া দিয়ে লাগতে পারে হ্যাঁ এমডি শাকিল হুসেন ভাই অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্যে তো এই যে সুন্দর জি চলেন এই যে আমরা এখন উপর আপনারা রাস্তাটা দেখছেন আখর গাছ এই রাস্তাটা কিন্তু উপরের দিকে আখর গাছ এটা দিয়ে আগরবাতি নাকি যেন বানায় আপনারা দেখেন গাছগুলো খুবই সুন্দর পাতা আর শুকায় উঠবে হ্যাঁ সবুজ একদম যখন বৃষ্টি হবে তখন এই গাছগুলোই সবুজ দেখা যাবে লালমনিরহাট থেকে লাবলু ভাই দুলাল খান ভাই জয়েন করার জন্য ধন্যবাদ আজনার হোসেন ভাই ধন্যবাদ মিনহাজ ভাই কাতার থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ চা পাতার কষি ডোগা দেখাইন ও কোচিডোগা দেখাবো আচ্ছা ঠিক আছে সামনে যে আমরা দেখাবো ভাই স্বপ্ন নিয়ে গানটা হবে কি আমি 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 স্বপ্ন স্বপ্ন দেখি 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 ঘিরে মিছিল ফিরে বাংলাদেশ পেয়েছে স্বাধীনতা আমি স্বপ্ন দেখি নিভৃতে আজকা দেনা মানবতা আমি স্বপ্ন দেখি মানুষে মানুষে ভুলেছে ভেদাভেদ আমি স্বপ্ন দেখি সবার গায়ে পাঞ্জাবি সফেদ আমি স্বপ্ন দেখি আজান হলে মসজিদে যাই ছুটে আমি স্বপ্ন দেখি খোদার রহ মানিছে সবাই লুটে আমি স্বপ্ন দেখি সকাল হলে কোরআন বুকে নিয়ে আমি স্বপ্ন দেখি মক্ত ভরে কোমল শিশুরা দিয়ে আমি স্বপ্ন দেখি ঘরে ঘরে সবাই আল কোরআন পড়ে আমি স্বপ্ন দেখি কোরআন দিয়েই সবাই জীবন গড়ে এই স্বপ্ন যদি না হয় পূরণ তবে এক নদী বুকে পাহাড় যার জন্যে মানে আমারই মনে হচ্ছে মরণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি তো এই পাহাড় উঠার আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন না যে পাহাড়টা উঠছি এই যে নিচের দিকে তাকালে মনে হয় দেখা যাবে এই যে দেখেন ওই নিচ থেকে হাঁটতে হাঁটতে এসেছি ওখানে আমাদের বাইক গুলো রেখে আসা ওই যে ফাঁকা মাঠ দেখছেন এত সুন্দর যারা বিদেশে আছেন আপনারা বিভিন্ন জায়গায় যান বিভিন্ন জায়গায় ঘুরে দেখেন যে অনেক সুন্দর জায়গাগুলো কিন্তু আমাদের এই দেশও যে অনেক সুন্দর এটা কখনো ঘুরে দেখা হয়নি ঘুরে দেখা হয় না যার জন্য আর দেখা হবে কি সবার পকেটে তো আর এত টাকা থাকে না আমি এখন এই যে মাহাফিল তাহাফিল ঘুরে বেড়াচ্ছি গান করতেছি ওরা আবার হাদিয়া দেয় যার জন্য এখন ঘুরতে সমস্যা হচ্ছে না আপনাদের আনন্দ দেওয়ার জন্য বললাম আমার দেশের শাসক হবে ওমরের মতন বাবু ভাইজি এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো জি আমাদের একজন ভাই জানতে চেয়েছিলেন বিশেষ করে সায়েম ভাই মনে হয় যে এটা কোন জায়গা এটা হলো ফটিকছড়ি ফটিক হ্যাঁ ভুসপুর থানার মধ্যে গ্যাস ফিল্ডও আছে এখানে সামনে একটা আপনারা যাদের সময় আছে তারা দেখছেন যাদের সময় নাই আমরা আপনাদের বিরক্ত করতে চাই না কিন্তু যারা সময় আছে তারা আমাকে আমাদেরকে ছেড়ে যাবেন না আপনাদের সাথে ভালোবাসা শেয়ার করার জন্যে আপনাদের সাথে এই জায়গাগুলো শেয়ার করার জন্যে লাইভে আসছি আশা করছি কেউ রাগও করবেন না রাগ করার কোনো সুযোগ নেই শিল্পী তুমি রহমান নাই তুলো না যার শিল্পী তুমি হে রহমান হ্যাঁ অনেক উপরে আমরা এই যে অনেক উপরে আসছি মালয় সাথে দেখছেন সাইফুল ভাই আনার হোসেন ভাই গোয়াহেড ব্রাদার জহির ভাই খুব সুন্দর এই যে দেখেন অনেক উপরে আসছি ও নিচে দেখা যাচ্ছে যদিও ক্যামেরায় সেভাবে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছে না তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে উপরে পাহাড়ের উপরে এই বাড়ি এখানে আছে এরা তো এদের জায়গাতে বসবাস করে নাকি এই যে বাড়ি ঘর দৌড় এখানে আবার এই যে মোবাইলের নেটওয়ার্কের ডিস্টার্ব হবে না ইনশাল্লাহ লাইভ আশা করছি যে জি ও এটা রবি টাওয়ার আমার তো গ্রামীণ জি রবি টাওয়ার আপনারা দেখলেন এ এর ভিতরে ঢুকার কোনো অপশান নেই না ও এটা হলো ম্যানেজার বাংলো এখানে আপনারা দেখছেন যে এই হলো অফিস এখানে অনেকেই চাকরি করে তারপরে এ কত সুন্দর পাতালতা এবার এগুলো জলপাই আপনাদের কিছু গান শোনায় এটা জলপাই গাছ না জি আপনারা দেখেছেন জলপাই গাছ যারা দেখেননি দেখে নেন আমি তো আজকে প্রথম দেখছি পাতাগুলো লাল পাতাগুলো টক এই যে লাল পাতাগুলো অনেক সুন্দর লাগছে জি ওই যে ভাই খেয়ে দেখছে হ্যাঁ টক পাতা দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল দাও খোদা দাও আমার ওমর দারাজ দিল দাউ আলির মতো বীর সে আলির মতো বীর সে জগাতে নিখিলি দাউ খোদা দাও ও দারজ দিল দাউ খোদা দাও আমাযাবার মোর দারজ দিল দাও ঘরে হাম দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে আমার কাবা এলে আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবি দৌ খোদা দাও আমায়াবার উমর দারাজ দিল সম্মানিত ভাইরা দেখছেন আমাদের যারা আমরা একসাথে আসছি তখনই পরিচয় করাইছি আপনারা ক্লিয়ার দেখেছেন কিনা জানি না আমাদের ক্যামেরা লাইভ দেখার পরে কিছু মানুষের খালি শুধু মনে হয় যে একটু কামড়াই ওরা কল তো এই জন্য দুঃখিত আন্তরিকভাবে কতদিন কত রাত পড়ছে থেকেছি আহ গানটা মনে নেই মনে মনে আসলে আমি আপনাকে শোনাবো ইনশাআল্লাহ আহ তারপরে আমাদের হ্যাঁ রাসেল ভাই আর ভাই সবাই একসাথে আপনারা দেখি আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি গানটা এটা অবশ্যই আজকে মাহফিলে শোনাবো আলহামদুলিল্লাহ প্রিয় ভাই অসংখ্য ধন্যবাদ গুরু আমাদের গৌরবময় চা বাগান প্রকৃতি নিয়ে একটা গান সময় করে লিখে ফেলুন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব চা বাগান নিয়ে একটা গান আপনার অনুরোধটা রাখার জন্য অবশ্যই মাঝি পাল তুলে দেয় আমরা একটা গান শোনাই আপনার মিলে শোনাই দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা দে পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা মক্কায় এলো মামিনার ঘরে হাসিলে হাজার মানি কাদিলে মুক্তা ঝরে মক্কায় নুবি এলো মামিনার ঘরে হাসিলে হাজার মানিকা দিলে মুক্ত ও দয়াল তুমি যার সখা তার কিসের ভাবনা দয়াল তুমি যার তার কিসের ভাবনা হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ପାଲ ତୁ ଲ ଦେଲା କରଶିନା ଛେଡ଼ ଦେ ନୌକା ଆମି ଯବୋ ମଦିନା ଓ ତୁଇ ଛେଡ଼ ଦେ ନୌକା ଆମି ଯବ ମୁଦିନା